তোমরা কেমন আছো? তোমাদেরকে আরেকবার আরএম কিচেনে জানাই সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছো। তো চলো, আজকে একটা সুন্দর টেস্টি মেনু নিয়ে এসেছি তোমাদের জন্য। আজকে লাউ চিংড়ি আমি আমার মতো করে করেছি। এরকম লাউটাকে কেটে নিয়েছি, কাটার পর চিংড়ি মাছগুলো কড়াতে দিয়ে একটু লাল লাল করে জাস্ট ভেজে নেবো, কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। 2 থেকে 3 মিনিটের জন্য। চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজলে শক্ত হয়ে যায়, সেই জন্য অল্প একটু লালচে করে ভেজে নিয়ে আমি তুলে নেবো। দেখো হয়ে গেল আমার মাছ ভাজা। এবার আমি উঠিয়ে নেবো মাছগুলো কড়া থেকে। দেখো কি সুন্দর কালার হয়েছে। তো চলো, এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু 5 ফোড়ন, সঙ্গে দিলাম একটু মুগ ডাল সামান্য পরিমাণে, একটু লালচে করে ভেজে নেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে গেলে তারপর আসছি বাকি জায়গায়। তো চলো, দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে পেঁয়াজটাও আমার। এইবার আমি আস্তে আস্তে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব সামান্য একটু দেখো একটু নাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিলাম একটু আদা বাটা। এবার দিয়ে দিলাম সামান্য একটু জিরের গুঁড়ো। আবার নাড়াতে থাকবো। সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি লাউটাকে দিয়ে দিলাম কড়ার মধ্যে। দেখো এবার আবার লাউটার সাথে আমি কষাবো। কষানোর পর দিয়ে দেবো চিংড়ি মাছ। আবার সুন্দর করে কষাবো। দেখো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। তোমরা যেরকম মিষ্টি খাও সেরকম দেবে, আমি আমার মতো দিয়েছি। এবার দিয়ে দিলাম একটু গরম মশলা, আর ওপর থেকে দিয়ে দেবো ঘি, তারপরেই নামিয়ে নেবো। দেখো গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখো প্রায় হয়ে গেছে। লাউতে আমরা জল দিই না, এরকম শুকনো শুকনো খুব ভালো লাগে। তো দিয়ে দিচ্ছি একটু ঘি। প্রায় রেডি আমার লাউ চিংড়ি। তো এইভাবে বানালে দারুণ হয় খেতে, তোমরা একবার করে দেখতে পারো। তো প্লিজ বলো কেমন লাগলো আজকের রেসিপিটা। বন্ধুরা, যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট, বাই।